প্রণাম অনন্ত মূর্তি নিত্য নিরঞ্জন নিরাকার নিরাময় শিবহনন্তন পার্বতী পরমানন্দ বন্ধু পঞ্চানন গিরিজা রমন নমো দেবতী লোচন নমো বিশ্বরূপ রূপ বিশ্বস্তর মহাদেব মহাকাল রুদ্র নমো সদাশিব শশাঙ্ক শেখর নমো ডম্বরুবাদক সুরভৈরলিনী গঙ্গা জটাত বাহক প্রণাম পিনাক পানী প্রভু হুলধর বিষব বাহন নম দেবদিগম্বর প্রণাম জগতনাথ ভক্ত কল্পতরু আশুতোষ মহেশ্বর জগতর গুরু আদিনাথ নমো শিব মৎস্যেন্দ্র পিতৃ গুরক্ষনাথর পিতা মহাপ্রভু যতি ও প্রণাম শঙ্কর্ষণ মহাযোগেশ্বর যুগ প্রসা রিয়া প্রীতি সাধা জগতর ঈশ্বরু অনিশ প্রভু সর্বগুণা কর গুণহীন অহিমালা ভূষণ কণ্ঠর দুষ্ট দৈত্য অন্তকারী ত্রিপুর অন্তক নমো পশুপতি নমো পিনাকধারক ও কৈলাসর পতি শিব হরমাপতি ত্রিলোকর নাথ বন্ধু দেবতা দুর্যতি নিরাকার নিরঞ্জন তুমি নির্বিকার নির্বিকল্প নিরাময় দেব গঙ্গাধর নমো ভোলা নাথ ঈশ ত্রিলোকর ত্রাতা সংকট সনজনা দন তুমি শান্তা হে রাম মঙ্গল মরদা ভয় জগত ঈশ্বর স্বয়ং ভুব সরাতরু পরিদিগন্তর ও শৈলজ বিহারী নমো তুমি নত রাজ ও দশরথ প্রণাম করুহু জগন্নাথ হে রাম শ্রীরাম মোহভঙ্গ লাভ ব্রহ্ম জ্ঞান বিশ্বরূপ দর্শনক রাইলা প্রসানন শুক সমুদ্রত পরি রাম তল গইলা অগস্তির কৃপাতে বি রজা দীক্ষা পাইলা ও লভিয়া বি রজা দীক্ষা শিব কৃপা লভি বিশ্বরূপ দেখি কীত হইল দাখরথি ও রাম মহে সরয়িত রহস্য সম্ভূতা
সমস্ত বাদনী বন ধিল শিব গীতা ব্যাস বীৰ সতি গন্ধ পৰম পবিত্ৰ শ্লোক ভাঙি পদ্য ছন্দে কৰিলো প্ৰণীত পয়াৰ দুলৰি ছবি জুমুৰা চন্দত ক্ষুদ্ৰ জ্ঞান মূঢ় হবে কৰো অনুদিত হস্ত ছায়া পদ কৰিলো বচন নধৰিবা সাধু হব পদত দুখন যত দেখা সামান্য কলো শিৱ তত পচাৰি বেচাইলো তত সাধু সমাজত ইবহা তুতা দুখ যত কৰিবা মাৰ্জনা খুজমতি অল্প জ্ঞানী কৰিলো ৰচনা ঐটো শিৱ গীতা তত্ত শাস্ত্ৰ উত্তম স্বৰ্গখণ্ডে পদ্ম পুৰা নত নিৰূপণ অ দণ্ডুকা বনত সীতা ৰাৱণে হৰিলা লক্ষ্মণ সহিতে ৰামে বিচাৰি নেপাইলা পত্নী হুকে মৰ্মঘাতী হৈল ৰঘুপতি উপদেশে শান্ত কৈলা মহৰ্ষি অগস্তি দেখি কি পাবাখে ৰাম শিৱ কি পাপাইলা সমস্ত তত কহৰে ৰামক কহিলা ঐ এহিহে পৰম তত্ত এহি শিৱ গীতা অ কৃষ্ণ দ্বৈপায়নৰী ৰাখ বিৰচিত এ দ্বাপৰ অৱসানে কাৰ্তিকৰহন্তে অহনত কুমাৰে পায়া কৈলন্ত ব্যাসতে এটি কাল যজ্ঞ মহা মুনি ব্যাস সৰ্বজ্ঞান শ্লোক ছন্দে বিৰচিলা সেহি তত্ত্ব জ্ঞান ব্যাসে গীতা পাছে সুতক শিখাইলা নৈমিষা অৰণ্যে সুতে ঋষিক কৰিলা নৰবধি লোক সমাজত প্ৰচলিত সংক্ষেপতে জানাই এহি শিৱ গীতা তত্ত্ব গুৰুৰ মূৰ্তি কহিদ ইয়ত কৰি ধ্যান অ শিৱ গীতা শাস্ত্ৰখনি কৰিলো ৰচন অ গুৰু কি পাবি নে কিছু নহয় সম্ভৱ অ শত কোটি নমস্কাৰ হেন গুৰু পাৱ ই অজুনী সম্ভৱ যোগী যিটো অৱধূত সতে ক প্ৰণাম গুৰু গুৰুক্ষ পাত অ মহাদেৱ ইষ্টগুৰু দেৱাদীনাথ অভয় চৰণ তলে বন্দীৰক মাত ওৰাং শিক্ষা গুৰু দীক্ষা গুৰু মহাজ্ঞানী গণ সমস্তৰে পদতলে কৰো প্ৰ
সদাউটি মান ও প্রীতি গুরু হুমেশ্বর দ্বিতীয় স্থানত জননীর আশীর্বাদ লাভি আহিরত ও মহাগুরু গুরুক্ষর লভিয়া প্রসাদ মুহমুয়া করিল শিব গীতা পদ ও রাম নধরিবা সাধু হব পদ দুখন সদায় ঘুষিও শিব পার্বতী হরি রাম কৃষ্ণ এক অধ্যায় শিবভক্তি উৎকর্ষ নিরূপণ পদ ই নমু নমু সদা শিব পুরুষ পুরাণ প্রণাম স্বয়ম্ভুদেব সরতন ই নমু নারায়ণ নমু নরোত্তম দেব ব্যাস মহা মতি দেবী সরস্বতী মা সমস্ত পদ তলে করিয়া প্রণাম শিব গীতা তত্রশাস্ত্র করিব বর্ণন ক্ষমিও কব হাতুতা দুঃখ সাধু গণ ইটু শিব গীতা শাস্ত্র পরম গহন এ পুনরৈজ্ঞ নমিষয়ে ভারততে খ্যাত ও দেবতা হব রহিত পরম ইস্পিত এ ব্রহ্মচারী মুনিগণ হয়ে ও হতপাতি হে স্থানে হবে রহিলন্ত ইত পজপ জাগ যুগ নৈমিত্রিক বত চতুর্গ আশ্রমক মত হবে রত মুখে শুনে সদা পুরাণ এত জ্ঞানী হুতে কহে শিব গীতা তত্ত্ব ও এক চিত্রে শ্রবণক রয়ীখি যত এ হুতে কহে শুনা কথা আহে ঋখি গণ ও সংসার বিঘ্নিরজিত ঔষধি কারণ মুকুতি মিলয় যাক করিলে স্মরণ হে শিব গীতা আমি করিব কৃপাল সুতনি গদতি শুনা যত মুনি গণ যত দেখা কর্মযজ্ঞ হবে বিড়ম্বন হিত পজুপ স্নান দান আদি করি যত নিমিলে মুকুতি জানা ইখব কর্মত জ্ঞান হইলে ভক্তিযুক্ত
হইবে নর নারী ভক্তি হইলে মুক্তি লাভ জানা নিষ্ঠ করি জ্ঞান হমে ভক্তি ভইলে নিশ্চয় মুকুতি শ্রীরাম আগে বিয়ক্ত কৈলন্ত ধুজাতি এ জানকীর হুকে রাম দন্দুকা বনত ও মর্মাহত হইল জান কির বিবহত ওহিকালে উপদেশ দিলন্ত গোষ্ঠি শিবকদর ক্ষণ পাইলা রাম রঘুপতি ও মহাদেব মুখে ব্যক্ত হইল যিটো কথা অতিকে গোপিনী তত্ত্ব হইলে শিব গীতা এ পুরুষ উদ্ধার হবে শবনে যাহার ও কার্তিক রহন্তে পাইলা হনত কুমার ও বাসক কহিলা হিতু শিব গীতা জ্ঞান ও দাপর অন্তে আক করিয়া ব্যাখ্যান কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাখ জ্ঞানে শ্রেষ্ঠতম কৃপা করি আমাক যে করাইলা শ্রবণ ও শিক্ষান্তে মুখ ব্যাখ বলি রঘুপন শিব গীতা জৈতে তৈতে নকল ব্যাখন ও রাম তাতে রুষ্ট হইব যত দেবতা মণ্ডলী হেন জানি নকহিবা কাকু জ্ঞান হালি তাহার রহস্য দেখি কহিল বিবরী ইহারতা পর্য শুনা অহে ব্রহ্মচারী ও যাক যজ্ঞ হোম বলি যতে কহা সার তাতে পাহে মহাপ্রীতি দেবতা হবর খবনা শত ক্রোধ বাহে সমস্ত মিলিব অনেক বিঘ্নি লোক জগতর হে জানি শিব গীতা নক শিবা সর্বস্থানে এ পরম গোপনী তত্ত্ব কইলো তবস্থানে ও শিব ভক্তি আচরণ অতিকে দুষ্কর ও মিলয় কেবল জানা কৃপা তো সম্ভব এ নির্মল ভকতি করা শিব তত্ত্বলে ও শিব তুষ্টে বিশ্বস্তুতে জানিবা সকলে ও হেন শুনি হুত কপু শিলুমুনি গণে ও বিপরীত বিধি কিয় সদা দেব গণে ও কিমতে লভিবা লোক মুকুতির পথ কহিও বিবরী ঋষি পুরী নমুরথ এ হুত নিগদতি কথা শুনা ঋষি গণ ও করিব প্রচার কথা মিতয়ে তীক্ষণ ও শতকোটি জনমর পুণ্য কর্ম ফলে ও বাহে প্রীতি অনুরাগ শিবর চরণে ও বিষয়ত থাকি কর্ম করে নর গণে ও আত্মসহকারে অর্পে শিবর চরণে
এ ধন জন আত্মীয়প তনি পুত্র যত ও সর্বক্ষণে অর্পিবেক শিবর পদত নিষ্কাম সেৱাৰ ফল মহিমা অপাৰ হি যে কৰ্ম ফল জানা সিমানা হিতাৰ কৰ্পিলে শিৱ সুয় সন্তোষ ভক্তি দান কৰে কৃপা ময় আখুতোষ এ ভক্তি ফলে প্ৰসাদল ভিয়ানৰ গণ দেৱৰ প্ৰমাদ নাশ কৰে তেতিখন ও দেৱ তাৰ যত বিঘ্নি হবে হুবে নষ্ট শিৱৰ তুষ্টিত তুষ্ট জগত সমস্ত বিপদ নিস্তাৰে লোক শিৱ খেলা রঙে তোরে হবে দেবর প্রমাদে এই কারণে অকন্যয় আসে করি মন স্থির শিবর চরণ চিন্তি থাকে হর তাপময় বিঘ্নি যদি কিছু মিলে শিবর ভকতি তরে শিব ভক্তি ফলে সাদি ঐক্য যদা ভিক আদি যত মায়া বখে যদি ভজে শিব যদি চিন্তে মনে তথাপি সংসারতরে জানা জ্ঞানী গণে পূজার ফল জানিবা পার শিব ভক্তি মুক্তিদাতা কইলুই ভকতর ক্ষমে পক্ষুপতি এ বাঞ্ছিত ফল কদিয়ে মহেশ দুর্যতি এ ভক্তিভাবে লয়া জল গন্ধুর প্রমাণ ও বিচর পত্র হমে অর্পে ভীর ঐশ্বর্য লাভর তার কোনো সীমা নাই শিব ব্রত শিব স্তুত যিটো ফুরে গাই সর্বক্ষণে যিটো চিন্তে শিবর চরণ এ বাঞ্ছিত ফল ক লাভ করে হেন দেব আখুতোষ তেজি যিটো নরে আন দেবতাক যদি স্তুতি ভক্তি করে ফল লাভ নাহি হুয়ে করে বৃথা গঙ্গা জল এরি করে খার জলে পান অপুণ্য অধর্মী পাপ সারি যিটো হয় কদাচি তু সিটো শিব পদ নলভ দেখ কাল
আচারণী অমবিধি বিনে শিবপদ লাভ করে চিত্তশুদ্ধিজনে হেন জানি কায় বাক্য মন শুদ্ধ করি হরিখে চিন্তা করা প্রভুতি পুরারী হে রাম অহংকারে অভিমানে যদি ভক্তি করে একদাসী তু শিব পদ লাভ নাহি করে এ মই ক্ষুদ জীবগতি প্রভু মহেশ্বর ওহেন ভাবে শিব ভক্তি করে যিতু নর ও কহিবে না লাগে জানা তার পুণ্য ভাগ ও স্বরূপ কহিল ভূত মুনিগণ আগ কৃপা দলিতান ভক্ত বাঞ্ছা কল্পতরু নীলগ্রীব জতাধার জগতরে গুরু ও ধর্ম অর্থ কাম মুখ্য সারি ফলদাতা বিরূপাক্ষ উদ্ধরেতা তিনুই লোকতাত্রা লভিলা বিরাজা জ্ঞান প্রভু শ্রী রাম শিব প্রসাদত পাইলে মহাতত্ত্ব জ্ঞান ও শিব ধ্যান করে যদি এই দীক্ষা লভি তার মহাপুণ্য ভব সংসার ঔষধি শিব রহস্য নাম যিজনে জপায় তাহার মহিমা বর্ণাই বাকন পারয় গোপিনী তত্ত্ব অগস্তি ধীমানে শ্রীরাম রাগে কইলে দন্দুকারণ্যে ও প্রণ্যসুতা শিব গীতা ব্যাখ বিরসন শিব শিব ফুলা শোক পুরুষ মূর্খন হরি রাম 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 কৃষ্ণ দ্বিতীয় অধ্যায় বৈরাগ্য উপদেশ ঋষিগণে বোলে শুনা সুত মহামতি কি কারণে রাম পাশে গৈলন্ত গোষ্ঠি ও বিরজা দীক্ষা ককেনে দিল রাঘবক কিবা ফল লাভ করে লভি বিরজাক কহিও বিবরী কথা ওহে মহাত্মন অমৃত কথা কয়েবে করিও বর্ণন এহে নহুনি কহিলন্ত হুত মহাভাগ এ কহি উপকাশি মই তোমাখার আগ এ দন্দুকা বন তহিতা হরিলা রাবন এ জানকী বিরহী রামে করিল ক্রন্দন হে মহাজ্ঞানী রামচন্দ্র জানকী বিরহে ভোগ নিদ্রা ত্যাগ করি ফুরে অগনিখে অনুজ লক্ষ্মণ হমে
প্রাণ ত্যাগ হেতু সাজে কৈলাম দন্দন এলুপ মুদ্রা পতি শুনি রামর বিরাগ উচলি গইলা রাম পাশ অতি শীঘ্রে বুল এই অসাৰ সংসাৰ ইটো মায়াৰ ৰচনা ধনজন পুত্ৰ দ্বাৰা সবে বিড়ম্বনা এই অগস্ত্য কহিল শুনা ৰঘুনন্দন ও কিবা হেতু দেখো তব বিরহ বদন ও চিন্তা করিছো আগুন কার প্রিয়তম পঞ্চভূত দেহায়ু বিড়ম্বনা কোন মুহে নজনায় ইটো চির ভৈদ্য হেন জানিয়ে রাখুক আগে রঘুপুত্র জনম মরণ নাই আত্মা চিরন্তন সদা চিদানন্দ দুঃখ নাহি কিছু সদানন্দময় দেহৰ অধীন আত্মা কদাপি নহয় হবাৰু চক্ষুৰ আগে সূৰ্য অৱস্থিতি চকুৰ বিকাৰে সর্বভূতে স্থিত আত্মা সঙ্গে ভূমি ফুরে জন্ম মৃত্যু সুখ দুঃখ সঙ্গী নাহি করে পঞ্চভূতি দেহ নাখে অগ্নিদগ্ধ করে নতুবা মাটি করে এ সিগাল কুকুরে টানি খাই তু হব উহিটু শরীর কলাগি নেকান্দার হব উহিতা হুকে অধীরন হইবা রঘুমণি ও কোন ভাই কোন স্বামী এ শুবর্ণ বদন করি বিনপয়ু ধর ও দুর্বদল শ্যামঙ্গল অতি কামতুর ও বিহত নিতম্বিয়নু করুণ চরণ সুরদন সৈত কামা তুরামীন ই মুখ পূর্ণ ছন্দ চারু অধর যুগল একুশ যুগ অতিয়াতি যেন বিপল কমল নয়না মাত্র গজেন্দ্র দার্ঘকে শিশু বদনী কুকিরণাদিনী এ পঞ্চবানে দদত করে কটাক্ষ নয়নে হেন ভাইজা ধ্যান করি আপনার মনে
কামবানে জর্জরিত হয় জিত মূর্খ ও তার কথা ব্যক্ত করে শুনা বীরবর হে নারীর মায়াত মুগ্ধ ভৈল জিত জন তাহার দুর্গতি এবে করিবু বর্ণন রমণীর পাখে বন্দী হয়ে জিতু লোকে হুয় দুর্গতি হিতু পরয়ন রকে পরমার্থ জ্ঞান নারী আৰু পুৰুষৰ নাই ব্যৱধান নহে স্ত্ৰী পুৰুষ কিবা নহে ক্লিব ইতি জানিবা তাহাৰো ৰাম একেই দুৰ্গতি এ পৰিপূৰ্ণ আত্মা হিতু দেহ কধরিয়া ও সর্বদায় থাকে যত বিষয় ভুঞ্জিয়া ও কৃষাঙ্গ হরির আরু কুমল হৃদয়া ও মলয় পিণ্ডময়ী বুধি হিতু জয়া হেনয় রমণী চিত্ত কিছুয়ে না জানে মায়াবিনী রূপে যত গন্ধগুল আনে ও প্রাণ তো অধিক প্রিয় যাক ভাবা চিত্ত অনর্থর মূল মাত্র ঘৃণা রেখে পাত্র নকরে দর্শন শ্রুতি নাই জানা তাইর নকরে ঘন কিছু মৃদু ব্যবহার পঞ্চভূত হন্তে ইতু দেহার উৎপত্তি নারী সংযোগতে পাওয়ে পুরুষে দুর্গতি এ পিণ্ডময়ী দেহাই তু চৈতন বর্হিত রূপ রখ গন্ধ স্পর্শ শব্দ বিরজিত এ যত দেখা কামনীয় রূপই তু দেহ ও হবে অচেতন জর জানিবা পৈত্যেক সর্বত বিকাশ অক্ষয় অব্যয় চির জ্যোতির প্রকাশ কোন কার পতি পত্নী নাহি পরিচয় মূর মূর বুলি জানা হবে উমরয় নিমৃত গৃহ অতি ক্ষণ তারনাখে মহাকাশে নুহে কিছুহানি যত দেখা পুত্ৰ ভাৰ্যা সকলো অসাৰ আত্মা অবিনাশী জানা আত্মা নিঃসন্তৰ এই আত্মা অবিনাশী জানা আত্মা চিরন্তন ও দেখ না হে আত্মা নাশ নুহে ক্রদাসন ও কোনো জানে হত্যা করে কোনো হুয়ে হত হইত হত্যাকারী নজা নয় বিশারত ওই মতে জানি তুমি আত্মার স্বরূপ
দুঃখ ত্যাগ করি সস হুয়ার বহুত মন স্থির করি হুক হেরা বীর মনি সূক্ষ্ম ভাবে আত্মা কজে চিন্তা আপনি থাকে আত্মার তথাপি কি কারণত দেহে ক্লেশ পায় সীতারবি রহে দহে অগণি পরা শুকতাপে দগ্ধ করে সমস্ত শরীর কিহেতু বুলিলা বৃথা কারণ ইহার ও যেটু সদা করি আসু মই অনুভব তাহার অস্তিত নাই বুলিলা পুঙ্গব কি রূপে বিশ্বাস করু মনমুহে ধীর চিন্তা ক্লেশে দগ্ধ করে মনুষ্য শরীর কিবা হেতু দুঃখ তাপ পাওয়ে নরগণ সুখ দুঃখ ভুক্তা আউল আছে কোন জন এ কোনো হিতু হেদি মাজে করি অধিষ্ঠান দিনে রাতি সুখ দুঃখ করাবে ভুঞ্জন ওতা হক বিস্তারি কুয়া ওহে পুণ্যস্পদ ও মহাভাগ্য বলে লাভ পাইলু তুপাদ ও অগস্ত বদতি শুনা ওহে বঘু গুখ ও হাস্ত বিমায়ায়ু মুহি আশয় জগত এ অত্যন্ত দুর্গয়ে মায়া আপনি প্রকৃতি ও মহেশ্বরে নিজে জানা মায়ার ঘুপতি এ অসয় বয় বয় ভূত গণরে নির্মিত ও নির্মল জগত খন আছে পরিবৃত ও সর্বজ্ঞান রূপ আত্মা বিভু মহেশ্বর ও সর্ব আত্মা অনাদিয় অনন্ত জগতর এ সমস্ত ভূত দেখিব করি অধিষ্ঠান যত জীব তত শিব হুয়ে মূর্তিমান কাস্তর ঘরখনে হয় স্ফুলিঙ্গ উৎপন্ন সেই রূপে জীব গণ করে বিশ্বরণ সেই রূপে হৃদিস্থিত হুয়া মহেশ্বর জন্ম কর্ম সম্বন্ধ তুয়ে পুরুষর আদি বাসনা মুক্ত হুয় সমস্ত সেই হেতু জীবগণ বুলয় ক্ষেত্রে ক অহংকার হমে জানা চিত্ত
চারি মিলি হুয়ে অন্ত করণ প্রখ্যাত অন্তরত চারি অংশ আরোপিত রাখে যেন মতে দর্পণত প্রতিবিম্ব দেখে রাম জীবতল ভিয়া হবে কর্ম ফল ভুঞ্জে বৈষয়িক সুখ দুঃখ তাহাতে উপজে সেহি রূপে সুখ দুঃখ থাকে ভোগ করি এ ভোগায় যতন রূপ দেহে সমস্তরে এই দেহ দুই রূপ জানা মহাত্মান একবিধ স্থাবর যে অপর জঙ্গম ও স্থাবর জানিবা সুম গুণমলতাদি উদ্ভিদ বুলিলা তাঙ্ক জানাদা খরতি বনস্পতি ঔষধি না মরে দুই উদ্ভিদ উদ্ভিদ আছে নি বুলি জানা রঘুহূত ফল দিয়া মরি যাই হেহি হে ঔষধি প্রতি বর্ষে ফল দিয়া থাকে বনস্পতি জঙ্গমর কথা কহু শুনা রঘুত জরায়ু যে গজে আওর ও মাতৃ গর্ভে বৃদ্ধি হুয়া জন্মে যিটো জীব জুনি জাত হুয়া হেতু বোলে জরায়ুজ ওই অশুভূতি বাজ হুয়ে যত মানে প্রাণী তাকেহে অম্বুজ বোলে সোনার ঘুমনি এ জলসর খগসর পরিসি পগন সবাকে অঞ্জজ বোলে মুখ দাস আদি প্রাণী মলে হন্তে জাত হে কিহর শ্রেদ যজা নিবাহি মত হে কর্ম অনুসারে আত্মা নানা জন্ম লয়ে হে কত জরায়ু যত কত অখুজ স্বরূপে এ সুখ দুঃখহীন আত্মা পরমনিলিপ্ত জ্যোতিময়ী হতাত্মা থাকে পরিবৃত যদিও নিলিপ্ত আত্মা সদা উদা স্বয়ম্বী মায়ায় মোহি আছে সর্বক্ষণ ও শম্ভুর মায়াতে সুখ দুঃখ ভোগ করে কদাপি সম্ভবী মায়া খন্দাইতে নপারে
ই কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য জানা রঘুপুত এহি রিপুঘর বর্গ অহংকার হন্তে জাত জগত বা সপ্তকালে হুয়ে মূর্তমান রিপুগণ চরিতার্থ করে ইসমতে এ কাম ক্রোধ লোভ মোহ হবে নানামতে এ হুবুধি কলত জানা রিপু দুর হি গলি জীবে গনে হিরত লভয়হি কালে আত্মালীন হুয়েহিব পাশে সমস্ত মায়া পাশেহি সময়ে বিলাসে ও মায়ায় মোহিত জীব ভুনজে সুখ দুঃখ অলি কবাখনা করি ভুনজে মহা দুঃখ ও যেন মতে ভুক্তি দেখি রূপ জ্ঞান করে ব্রহ্মাণ্ড কমায়া বসে মুহিয়াছে ভরে যেতিয়া বিবেকে করে জ্ঞানৰ সঞ্চাৰ হব দুঃখ দুৰহয় জানিবা জীৱৰ মুহিব কৃপাতে হবে হুয়ে দুঃখাতীত ওহে নজানি হব দুঃখ এরার ঘুহুত এ মুনির বচন শুনি বুলে হিতানাথ ও বেদবাণীত যো বাক্য জানিলো সমস্ত ও দহিছে হৰিৰ মত্যপানে চিত যেন নষ্ট রহে মোহ
তোমাকে নমতে রক্ষা পাও দিউ কবিধান কতবা পুই নরফলে পাইলু
গীতা মহাত্মাক শুনা সর্বজন শ্রীরামর আগে নিজে কহে প্রণসন সংবাদম ধূ
হাকারন্তে নিরাকার রূপ ধরে স্থূল দেহ হন্তে সূক্ষ্ম জীব নিরন্তরে এ মন বুদ্ধি অহংকারে হমে চিত্ত ধরা হিবত ভকতি করি সংসার কতরা এ মুহ পঙ্কে মগ্ন হইলা প্রভু শ্রীরাম অগস্ত রহন্তে লভি লেক তত্ত্ব জ্ঞান হেহি তত্ত্ব হিরুগত করি রঘু মনি জপবত আরম্ভিলা ইন্দ্রিয় কজিনী প্রভুল পানি পার্বতী হিতে দেখা দিলন্তয়া পাখুপাত অষ্ট আরু তত্ত্ব জ্ঞান ভক্তি মুক্তি উপাসনা করিলা ব্যাখ্যান শিব মুখ হন্তে ব্যক্ত ভৈলা যত তত্ত্ব হেহি অপূর্ব মহত্ব যিটো জনে শুদ্ধভাৱে আক পাঠ করে শিবর কৃপায় হিয়ে সংসারক তরে জিতেন্দ্রিয় হুয়া যিটো নিতে করে পাঠ নতু জিতেন শুনে দুয়াই মাথ সংসার নিস্তরি যু মুক্তি পদ সংশয় নাহিকে আত কহিলু বুঝাই ধা পাঠে জানা আত্মশুদ্ধি হয় তাহার মহিমা কহি অন্ত কনে পায় ইন্দ্রিয় কিনি চৈতন্যয়ু দর গৌরী আকৃহৃদ ইয়তে বাখ এ পাথবন্তে মহাত্মজি পরহে ভক্তি ভাবে গীতা পাঠ হিতু সমস্তকে নপাওয়ে পাঠ তত্ত্ব কথা মহত্ব বর্ণন তিনি রু সংযোগ হুয়ে অখাদ্য ধন গীতা পাঠ অন্তে তত্ত্ব নিরূপণ করি মহাত্মক পাঠ করে ভ
ভক্তি ভাব ধরি তাহার ভাই কর ফল নহয় বর্ণন হর গৌরী পাল আৰু লক্ষ্মী নারায়ণ শিবরাত্রি দিনে নতুন শিবর মন্দিরে ভক্তিযুক্ত হৈ আহিব গীতা পাঠ করে ইজনে সমস্ত দুর্গ ঠিক পিঠি দিলে মহামুখ্য ফল তার হাত তলে ও যার ঘরে থাকে শিব গীতা মহাধন তাহার ভাই কপুনে করিব বর্ণন আধি ব্যাধি সমস্ত দুরতে নাশ হয় যত মানে আছে তীর্থ একত্রে মিলয় সূর্য গ্রহণত কুটি ধেনু দান করে ঘুমেরু ঘর মানে খুব নকদার করে কাশিবা প্রয়োগে তীর্থ তপ যজ্ঞ দান পুতি ভাই গু নুহে গীতা পাথর সমান তারিণী গীতা পতিত পাওনি সর্ব পাপ বিমোচনী দুর্গতি নাশিনী ও মুখ্য পদায়নী গীতা জানা যত নর পাপ আলো উভঞ্জয় জানা সমস্তর জানিকায় বাক্য মনে গীতা পাঠ করা দুর্লভ মনুষ্য জন্ম বিফল নকরা ঐক্ষে পরমার্থে তত্ত্ব জানিবা মনে ও করাই আত্মা নিবেদন শিবর শরণে এই পক্ষ বিন্দু বিন্দু বান সৃষ্টি অবধিকে শ্লোক ভাগি পদ কইলু পরম হরিকে ও মহাপুণ্য অম্বুবাসী শুভ দিবসতে সমর্পিলু গীতা শাস্ত্র ভক্তর নিমিত্তে করিলা করুণা কৃপা হিন্দু দেব মহেশ্বর আশীর্বাদ লয়ু পদ করিলু শুকর ও তান প্রসাদতে পাইলু সংস্কৃত শাস্ত্র একোকে না জানো পদ করিলু মাত্র ও রাম চিন্তাময় মাগিলু দেব পঞ্চানন জানি শিব পদে লোৱা একান্ত হরণ শিবরা খবর কথা শূন্য মনোহর রচিলা জিতে নপদ স্মৃতি মহেশ্বর ও যত ব্রহ্মা তুতা দুঃখ ক্ষমিবা সকলে এ করিছু কাতর তর শরণ কমলে আমি শিব গীতা কলিরলু করম জানিয়া শ্রদ্ধায় করা শ্রবণ কীর্তন ও শিব গীতা ম
মহাত্মক যতে সমাপন শিবরাম বোলা যত সামাজিক গণ হরি গীতা মহাত্মে কমাপন শিবরাম বোলা যত সামাজিক গণ